অনেক অনেক বছর আগে সবুজে ঘেরা এক রাজ্য ছিল, নাম ছিল সুরভিপুর। এই রাজ্যে বয়ে যেত এক অদ্ভুত নদী, যার নাম ছিল জাদুর নদী। এই নদীর জল সবার দুঃখ ভুলিয়ে দিত। কেউ অসুস্থ হলে এক ফোঁটা পানি খেলে ভালো হয়ে যেত। যে কৃষক ফসল পেত না, সে যদি জাদুর নদীর জল ছিটাত, তার মাঠ ভরে উঠত ধানে। সবাই এই নদীকে ভালোবাসত। কিন্তু একদিন হঠাৎ নদী অদৃশ্য হয়ে গেল। জায়গায় জায়গায় খালি শুকনো পাথর পড়ে রইল। চারপাশে শুধু কান্না। এই রাজ্যেই থাকত সুমি নামের এক ছোট্ট মেয়ে। সে খুব সাধারণ, কিন্তু তার হৃদয় ছিল দয়ার গহনা। তার মা খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, যদি জাদুর নদীর জল পাওয়া যেত। সুমি ভাবল, নদী যদি হারিয়ে গিয়ে থাকে তবে খুঁজে বের করব। জাদু তো হারিয়ে যেতে পারে না যদি কেউ সত্যিকারে বিশ্বাস করে। সুমি পাহাড়ের দিকে রওনা দিল, যেখানে নদীর জন্ম হয়েছিল। পথে গাছেরা জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ ছোট মেয়ে? জাদুর নদী খুঁজতে, কারণ আমার বিশ্বাস সে এখনও বেঁচে আছে, শুধু লুকিয়ে আছে। পাহাড়ের মাঝখানে সে পৌঁছালো এক প্রাচীন গুহার মুখে। সেখানে লেখা ছিল, এর থেকে বড় যে জাদুর নদীর পথ চায়। আগে সে তিনটি ধাঁধার উত্তর দেয়। প্রথম প্রশ্ন, জিনিসটা আছে কিন্তু দেখা যায় না, হারালে মন কাঁদে অথচ ধরতে পারো না। সুমি ভাবল আর বলল, ভালোবাসা। দ্বিতীয় প্রশ্ন, দিনের আলোয় ছোট, রাতে বড় হয়, নিজে আলো দেয় না কিন্তু আলোয় ভাসে। সুমি বলল, ছায়া। তৃতীয় প্রশ্ন, একবার গেলে ফিরে আসে না, সময়কে কে ফিরিয়ে আনে? সুমি বলল, স্মৃতি। সুমি গুহায় ঢুকতেই সে দেখল একটা কাচের মতো পরিষ্কার ছোট নদী বয়ে যাচ্ছে। তার জল থেকে ছড়িয়ে পড়ছে নীল আলো। একটা নরম কণ্ঠ ভেসে এল, তুমি কি আমায় খুঁজছো? সুমি বিস্ময়ে বলল, তুমি? জাদুর নদী? নদী বলল, হ্যাঁ, আমি হারিয়ে যাইনি, লুকিয়েছিলাম। কারণ মানুষ আমাকে শুধু নিজের প্রয়োজনেই চাইছিল, ভালোবাসা থেকে না। সুমি মাথা নিচু করে বলল, আমি তোমায় চাই কারণ তুমি কারো জীবন বাঁচাতে পারো। আমি বিশ্বাস করি ভালোবাসা মানে শুধু নেওয়া না, দেওয়াও। নদী বলল, তোমার বিশ্বাস ও সাহসে আমি ফিরে যেতে চাই, কিন্তু তোমাকেই প্রথম ধারা নিয়ে যেতে হবে। সুমি হাতে একটা ছোট পাত্রে জল ভরে ফেরে। সে মায়ের মুখে এক ফোঁটা জল দেয়। মুহূর্তেই মা চোখ খুলে বলেন, তুই তুই কোথা থেকে এলি এত আলো নিয়ে? সেই দিন আবার শুরু হয় নদীর ধারা। জাদুর নদী আবার বয়ে যায় মাঠে, গায়ে, রাজ্যে। কিন্তু এবার নদীর তীরে বসানো হলো এক পাথর ফলক। যে শুধু চায় সে হারায়, যে ভালোবাসে সে পায়। সুমি এখন শুধু গ্রামের মেয়ে না, সে হলো আলোক দূত। সবাই জানে তার